গ্রাম নোয়াড়ি, জেলা বাঁকুড়া, থানা আমাদের হেডমান, ব্লক হেডমান। জয় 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 প্রভু মদন মহানম, ভক্তির বাঞ্ছা পূর্ণকারী অধমতারণম, বিষ্ণপুরে ছিল এক ক্ষত্রিয়রমণি, দেবদ্বি ভক্তিমতি শত শিরমণি। গয়া যুদ্ধে তার স্বামী মৃত্যু যখন হলম, দশ মাস শরমণি গর্ভবতী ছিলম। শুনি রশ্মি ক্ষেত্রে যায় প্রতিবেশনারী, জগন্নাথ দর্শনে ইচ্ছা হল ভারী, তাহাদের সঙ্গে নারী আজি শ্রীক্ষেত্রে চলিলম। প্রসব বেদনা তার পথি মধ্যে হলম, মন মধ্যে নারী রাখ শিশু প্রসিবিলম, শুদ্ধ জাতির শিশু ফেলে গমর করিলম। অন্তর্জনী নারায়ণ জনী লয়ন্তরে, মদন মোহনের উপায় লয়ত্ব পরে, কাননে আসিয়া দেব মদন মোহন, বৃক্ষের সাক্ষা করে মধু চক্ষার সৃজনম। ফোঁটা ফোঁটা সেই মধু পড়ে শিশুর মুখ, শিশু প্রাণ সে গোবিন্দে এরূপে মাচালেন। প্রাত্যকারে ভক্তির মেয়ে কাঠকুড়াচে গেল, সেই শিশু দেখে তার দয়া পজিলম। অতঃপর তাড়াতাড়ি কোলে তুলে নিলম, লইয়া তাহাকে কোলে ভাবিতে না গিলম। অনন্ত ভক্তির মেয়ে অতি তাড়াতাড়ি কোলে লইয়া যাই শিশু ব্রাহ্মণের বাড়ি। ভক্তির মেয়ে বলে অগ ব্রাহ্মণ ঠাকুরম, এই শিশুটিরে তুমি করো রক্ষণম। এই কথা শুনে ব্রাহ্মণ বালকে রাখিলম, ছয় মাস সেই শিশুর বয়স কর্ম হলম। সে সময় ব্রাহ্মণেরা পাড়া প্রতিবাসী, পুত্র মুখে অন্ন দাও বলে তারা আসি। ইয়া শুনে ব্রাহ্মণের আনন্দ বাড়িল, পরদিনে ব্রাহ্মণ দ্রব্যের বাড়ি গেল। গণক ভবনে গিয়া কহিলেন ব্রাহ্মণ, অন্ন প্রশ্নের দিনই করণীরপণম। গণক পঞ্জিকা দেখে কহিল তাহাকে, মাঘী পূর্ণিমায় অন্ন দিবে শিশুর মুখে, শ্রীগোপাল সিংহ এরম রাখিবে কোনাম, কালে তু তোমার পুত্র হবে গুণধাম। গণকের বাক্য ব্রাহ্মণই আনন্দিত হলম, গৃহে ফিরে ব্রাহ্মণেরই সকলে কহিলম। ব্রাহ্মণ ব্রাহ্মণী মিলে অতি শ্রীযতনে মুখে অন্ন দিল মাঘী পূর্ণিমার দিনে। সেই শিশু দিনে দিনে বাড়িতে না গিল, দশ বছর সেই শিশুর বয়স কর্ম হলম। সে সময়ে ব্রাহ্মণের পাড়া প্রতিবাসী, পুত্র মুখে অন্ন দাও বলে তারা আসি। দশ বছর সেই শিশুর বয়স কর্ম হলম, নিত্য নিত্য যাই আসে করে গোচরণম। একদিনই নাহি আসে বিধি বিড়ম্বর, ব্রাহ্মণীর ডাকে বলে ব্রাহ্মণ ঠাকুরম, দুপুরায় অতিথি হলে আসিবে কখনম। অরুণ্য মাঝারে বহু হিংস যন্ত্র আছে, হয়তো বালকে তার ভক্ষণ করেছে। ভাবিতে ভাবিতে ব্রাহ্মণ বন মধ্যে গেল, বন মধ্যে বৃক্ষ তলে বালকে দেখিল। বৃক্ষ তলে শুয়ে শিশুর নিদ্রা যায় সুখে, সূর্যের কিরণ লাগে তাহার মস্তকে। লাগো লাগিনি দুটি সর্প তারকা আছে, ছায়া হেতু ছত্রকারে ফোনা ধরে আছেন। হেরিয়া ব্রাহ্মণের সর্প দুটি পালাইলম, অতঃপরে বালকের নিদ্রা ভঙ্গ হল। মনে তা জানিল সেই ব্রাহ্মণ তখন, নহিকা সামান্য এই বালক কখন। ছেলে কোলাল ব্রাহ্মণ বাড়ি ফিরে এলম, ব্রাহ্মণীর মন কথা সকলে বলিলম। শুনা শুনাই ব্রাহ্মণী বলি যে তোমারে আই থেকে চেষ্টায় অন্ন দিও না হারে। আষাঢ় মাসে একদিনই ঝড় বৃষ্টি হল, বাঁকা নদীর তীরে বালক মাছ ধরিতে গেল। যত জলে পাতে বালক মাছ নহি পায়ম, দ্বিতীয়বার এতে জলে ফেরিল যখন, শঙ্কা ঘণ্টা প্রদীপাতি তাহাতে উঠিল। তৃতীয়বার এতে জাল ফেরিল যখন, সুচন্দন তুরুষ দেখো জালেতে উঠিল। চতুর্থ বারেতে জাল ফেরিল যখন, জালেতে উঠিলে দেব মদন মোহনম। বালকে কহিল তবে দেবী নারায়ণম, শুনবস্ব হই আমি মদন মোহনম। ব্রাহ্মণ আলোয়া মরে কর হস্তপনম, পুঁজিবাক বিপদিয়া তুলসী চন্দনম। মধ্যম পাণ্ডব ভীম জন্মে সেই বংশে, রাজত্ব চালানো রাজা মনের হরস। এক দয়াশীল বর্গী বাহান্ন হাজারম, লুটি তারা যারে গড়ে করে মারো মারম। গোলান্দা জাগিয়া নৃপ দিল সমাচারম, গড় লুটিতে বর্গী এলো বাহান্ন হাজারম। নৃপ কহে গোলান্দাজা শুনহ বচনম, সহায় আমার শুধু মদন মোহনম। অন্ত জানি মদন মোহন অন্তরে জানিলাম, তারা ইতে বর্গী তিনি গেল না সতরম। লাল মাদে দল মাদলে দুটি কামান ছিলাম,
তারি মধ্যে আসিমন বারুদ ভরিল, দুইটি কামান প্রভু রইল দুই বগলে, দুই হস্তে দুই কামানে দিল পলতে যেলে, এক তপে বহু বর্গী হইল নিধন, কামানের শব্দে মূর্ছা গেল বহু জন, রণজয় করে প্রভু গৃহে ফিরে যায়, পথে তাকু গলায় দেখিবার পায়, পিপাসার্থ হয়ে বলে মদন মোহন, দই দাও আগুয়ালা করিব ভজন, গোপ বলয় সিপাহী তোমার এসুদাই, কড়ি কথা পাবো আমি ভাবিতেছি তাই, মদন মোহন বলে গোলা তোমায় বলে দিই, আমি বিষ্ণুপুর রাজপুত্র করিল ভাবিকি, ভয়ে ভয়ে গোলা তখনই দই ঢেলে দিল, দুই হস্তে পেতে ঠাকুর দই যে খাইল, ছল করে পাতিলেন হাতে মদন মোহন, দুই হস্তে দই খেলেন সাড়ে ষোলো মোহন, কান্দিতে কান্দিতে রাজা খুঁজে নানাস্থানি, এই পথে দেখেছে কেউ মদন মোহনে, গোলা বলে মহারাজা করি নিবেদন, তোমার ছেলে দই খেয়ে গেল যে এখন, রাজা বলে গোলা তোর সার্থক জীবন, ছেলে নয় দই খেয়েছে মদন মোহন, ভয় নাই তোর কিছু দাম দিব আমি, কোনখানে দই খেয়েছে দেখাও মোর তুমি, বকুল তোলা দই খেয়েছে গোয়ালা দেখালো, গোয়ালার দৈরে হাড়ি সোনা হয়ে গেল, গোয়ালা বলা ভুলাও কি হে মদন মোহন, মরণ কালে দিয়ে প্রভু অভয় চরণ, যে গৃহেত হবে মোর যেই আদি কথা, রঘু শোক দুঃখ দৈন্য নাই যায় তথা, সাঙ্গ হলে কথা মোর নমস্কার করি, সবে মিলে সমস্তরে বলা হরি হরি।